তোমাদের দেখালাম যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। কালকে রাত থেকেই বৃষ্টি স্টার্ট হয়েছে। কি অন্ধ্রের ওখানে কি একটা ঘূর্ণিঝড় হবে, এরকম শোনা যাচ্ছে নিউজে যে অন্ধ্রের ওখানে কিছু একটা ঘূর্ণিঝড় হবে। তো সেই কারণেই এখানে 3-4 দিন ধরেই এরকম ওয়েদার চলছিল, মেঘলা মেঘলা একটা ভাব, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো আলটিমেটলি কালকে ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে হলো একটা বর্ষার দিন, মানে বর্ষা মুখর দিন যেরকম বলে। তো সানডে তার ওপর। আর কালকে রাতে একটু লেট করেই শোয়া হয়েছে। এখনই এমনি রোজ দিন খেলা, ফুটবল খেলার জন্য 2:30-এর আগে গুনগুনের বাবা শোয়ই না, রোজ দিন খেলা দেখে তারপর শোয়। তো কালকে যখন ও শুয়েছে তার একটু পরে দেখছি ঝমঝম করে শব্দ হচ্ছে। তো আমি ভাবলাম কিসের শব্দ, তারপর দেখি যে না, খুব জোরে বৃষ্টি এসছে। তো 2-3 দিন ধরেই এখানের ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা মতন হয়েছিল, মানে বৃষ্টি হচ্ছিল না কিন্তু মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা হাওয়া এরকম হচ্ছিল। তো আমি তোমাদের বলছিলাম যে বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, এখানে তো ঠান্ডা পড়ে না, তো হাওয়াটা দিচ্ছে তো মনে হচ্ছে না যেন ঠান্ডা ঠান্ডা। তো কালকে ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, পুরো টানা 8টা অবধি বৃষ্টি হয়েছে। তো আজকে অনেক লেট করেই ঘুম থেকে উঠেছি, 8:30টায় ঘুম থেকে উঠেছি। আর যখন 8টা থেকে 8টা পর্যন্ত পুরো টানা বৃষ্টি হয়েছে, 8টা থেকে 9টা এই 1 ঘন্টা একটু বন্ধ ছিল। তারপর 9টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে 12টা, এখনো টানা চলে যাচ্ছে। তো কালকে রাত্রে চানা বানিয়েছিলাম, চানা পনির, আর চানা পনির আর রুটি রাত্রে খাওয়া হয়েছিল। তো আজকে সকালে সেই চানাটা একটু ছিল, সেটাই গরম করে, আর ওর বাবা কালকে ব্রেড এনেছিল, তো সেটাই ঘি দিয়ে সেঁকে চানা পনির আর ব্রেড সকালের ব্রেকফাস্ট করা হয়েছে। আর গুনগুনের বাবা বলছিল যে খিচুড়ি রান্না করবে। আমি বললাম খিচুড়ি আজকে আমার খেতে ইচ্ছে করছে না, আজকে মনে হচ্ছে যেন একটু কষা কষা মাংস, রাইস এসব খাই। আর তার উপর গুনগুন একদম খিচুড়ি খেতে চায় না, তো সেইটা একটা ঝামেলা বড়। আমি বললাম না, তুমি মাংস নিয়ে এসো। গুনগুনকে ও প্রায় আজকে ডান্স ক্লাসে দিতে গেছে, তখন 10টা বাজে। প্রথমে ভাবছিলাম পাঠাবো কি পাঠাবো না, তার কারণ বৃষ্টি হচ্ছে। তারপর রেনকোট পরে গেল ওর বাবার সাথে। আর ডান্স ক্লাস থেকে ওরা যাবে ড্রয়িং ক্লাসে। তো ড্রয়িং ক্লাস থেকে ফেরার সময়, মানে ওর বাবা তো ড্রয়িং ক্লাসে ওকে দিয়ে চলে আসবে, পরে ওকে আবার নিতে যাবে। ড্রয়িং ক্লাস থেকে যখন ও ফিরবে তখন মাংস নিয়ে আসবে। এখন অলরেডি 12টা বাজে। তো রাইসের সব রাইস হয়ে গেছে, রাইসের মেশানোটা হয়নি, মানে ভাজাভুজি ক্যাপসিকাম গাজর বিনস সব ফ্রাই করে রেখে দিয়েছি, ওটা এখনো মেশাইনি। আর মাংসের আলু সব মশলাপাতি বেটে রেডি করে রেখে দিয়েছি। তোর বাবা মাংসটা নিয়ে এলে ধুয়ে মাংসটা করতে হবে। তো দেখি আজকে গুনগুনের বাবা মাংসটা রান্না করে কি। তো এখন বাজে 2টো, আর রান্না বান্না কমপ্লিট, গুনগুন গেছে স্নান করতে। তো চলো তোমাদের একটা জিনিস আজকে দেখাই। আর এই দেখো, গুনগুন এখানে স্নান করছে, স্কুলে সুইমিং ক্যাপ আর গগলসটা পরে ও আজকে বাথরুমে স্নান করতে নেমেছে। কস্টিউমটা আর পরেনি, ক্যাপ আর গগলসটা পরেই স্নান করতে নেমে পড়েছে। আর এই দেখো, এখানে আমার রাইস রেডি। আর এই হলো কষা কষা মাংস, অল্প একটু ঝোল রেখেছি, একদম পুরো কষা করিনি। এই মাংস আর এই রাইস। তো খাবার দাবার সব এখানে নিয়ে এসেছি, এখনো বাড়িনি কিছু, গুনগুনে স্নান করা হয়ে গেলেই খাবারগুলো বাড়বো। আর মাংসটা কিন্তু আমিই রান্না করেছি, তার কারণ গুনগুনের বাবা গুনগুনকে দিয়ে চিকেন নিয়ে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিল। তারপর যে সময় এসেছে আবার ওকে নিয়ে আসার সময় হয়ে গেছিল, তো সেই কারণে মাংসটা আমিই রান্না করেছি। তো এখন হলো বিকেলবেলা, আর চলে এসেছি আমি রান্নাঘরে বিকেলের কিছু টিফিন বানাতে। আর এখানে তাওয়াতে গুনগুনের জন্য বানাচ্ছি স্যান্ডউইচ, আর ওর জন্য শুধু চিজ দিয়ে প্লেন স্যান্ডউইচ বানাচ্ছি, তার কারণ ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর এসব দিয়ে স্যান্ডউইচ বানালেও খেতে চায় না। আর আমাদের জন্য ক্যাপসিকাম, বিনস, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে স্যান্ডউইচ বানাচ্ছি। আর সব কিছু কেটে নিয়ে তার সাথে মেয়োনিজ অ্যাড করে আমি এখন আমাদের স্যান্ডউইচ মেকারে বানাবো। আর গুনগুনেরটা সিম্পল বলে ওটা তাওয়াতে বানালাম।
আর এই স্যান্ডউইচটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। সবজিগুলো পুরোই কাঁচা থাকে, কিন্তু হওয়ার পর এটা যখন ব্রেডের ভিতর দিয়ে স্যান্ডউইচ মেকারে দিয়ে যখন রেডি হয়ে যায় তখন কিন্তু এর অন্যরকমই একটা টেস্ট আসে। তো আমার স্যান্ডউইচ রেডি, আর সঙ্গে গরম গরম কফি। তো চলো স্যান্ডউইচের সাথে গরম গরম কফিটা এনজয় করি এখন। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। আজকের মতন বাই।